বিসমুল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন। এটা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার ল্যাব হচ্ছে আশিক সাহেবের। তিনি এখানে হলো এই যে হার্ডওয়্যার ল্যাবে থেকে কিছু পণ্য বিক্রি করছেন। এখানে কাস্টমার এসেছে, তাদের নিজস্ব এলাকা থেকে একটা পুরাতন ছিল, ক্যাচিং ছিল, সেই ক্যাচিংটা নিয়ে এসছে আমাদের কাছে। এখান থেকে কিছু পণ্য নিচ্ছে, সে পণ্যগুলোর মধ্যে কিছু কিছু রয়েছে। তে ভাইরা যেখান থেকে পণ্য কিনতে এসেছেন তাদের ভাইদের, ভাই আপনি কোথা থেকে এসেছেন? আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর থেকে। ভাদুঘর থেকে। জি। আচ্ছা, আপনারা তো একসঙ্গে পিস কিনতে এসেছেন। তা আপনার নামটা এবং হলো কিসের জন্য কিনতে এসেছেন একটু আপনি বলুন। আমার নাম হচ্ছে তাইবুর রহমান তাইফ আর কি। কি করবেন এটা দিয়ে? এটাতে গেম খেলবো বা কোনো ছবি টবি এডিট করবো বা কাজ টাজ করবো আর কি। আচ্ছা, কি ধরনের কাজগুলো করবেন? না দলিল লেখবো আর কি, দলিল টলিল লিখবো আর ভিডিও টিডিও এডিট করবো আর কি, ছবি টবি। আপনি আপনি কেমন? আসসালামু আলাইকুম। আসলে আমি আসছি, আমার নাম হামানুর রহমান বেনু। আমি পেশায় একজন দলিল লেখক। এটা হচ্ছে আমার ছেলে, আমার ছোটো ছেলে, বর্তমানে ওনার স্কুলে পড়তেছে। আর এটা হচ্ছে আমার ভাগিনা, আমার একমাত্র ভাগিনা। তো রেজা দেওয়া ভাগিনাকে নিয়ে আসছি। আমার একটা কেজিন ছিল পুরাতন, তো কেজিনটা নিয়ে আশিক ভাইয়ের দোকানে আসছি। তো আশিক ভাইয়ের সাথে কথা বলে আমার একটা পুরাতন ল্যাপটপ ছিল, ওটা ও আশিক ভাইকে দিয়ে দিছি। তারপর আমাকে একটা পিসি বিল করছে। তো আশিক ভাইয়ের কথা আমাদের কাছে খুব ভালো লাগছে। ওনার ব্যবহার প্লাস ওনার যে কাজকর্ম যারা আছে, ওনার সাথে যারা কাজ করে তাদের সাথে কথা বললাম, তারাও অত্যন্ত ভালো মানুষ এবং আমাদের যত্ন সহকারে আমার কাজটা করে দিছে। এই বলে আমরা মানে আপনি তো যে আমি আশিক ভাই এখানে হলো যে পণ্যগুলা কম্পিউটারে বিক্রি করে, জি জি এটা কিরকম আপনি পণ্যগুলা? না, আশিক ভাইয়ের খুবই ভালো। দেখলাম যদি ওগুলোর মধ্যে পার্স লাগাইছি, সবগুলো আমরা ভালো ভালো পাইছি। আচ্ছা, এইখানে মানে অন্যান্য জায়গা তো আপনি খোঁজ খবর নিয়েছেন। জি জি আমি এখানে আপনি যে হলো পণ্যগুলা দিলেন আপনার এখানে, আমি বিশেষ করে আমি কি আপনি হলো কিরকম মানে সুবিধা মনে করছেন? হ্যাঁ, আমি তো এখন খুবই সুবিধা পাচ্ছি এবং খুবই সাশ্রয় মূল্যে পাচ্ছি। আমি আশিক ভাই ভিডিও দেখে আমি এখানে আসছি পীরবাড়ি বাস স্ট্যান্ডে। আপনি আরো জায়গা তো এর আগে হয়তো যেহেতু কেসিং নিয়ে এসেছেন, পুরাতন কেসিং, ঠিক আছে? হ্যাঁ, যেহেতু এর আগে তো তাহলে পিসি বানাইছেন। জি জি হ্যাঁ, আপনি অন্যান্য জায়গা থেকেও চাইতে আগে যেহেতু অন্য জায়গায় বানাইছেন, এখন তো এখানে আসছেন। জি, ঠিক আছে। আগে থেকে এখানে অনেক সাশ্রয়ী। এখানে কি রকম আপনি? না, আমি খুব ভালো সেবা পাইছি এবং আগে অন্য থেকে এখানে অনেক সাশ্রয়ী মূল্যে আমি সেবা পাইছি। জি জি। তো এখানকার পণ্য আরে এবং আমাদের এখান থেকে কিন্তু সুবিধা আছে, অনেক সুবিধা আপনি পাবেন। এবং এখানে যেহেতু তিনি হলো মাদারবোর্ড সম্পর্কে ভালো বুঝেন সবচেয়ে সাথে, যে বিষয় হচ্ছে যে আপনি তো এটা ছেলে, তাই না? জি জি জি, আমার ছেলে, আমার ছেলে। জি, তাহলে আপনি মোটামুটি ভালো পিসি নিলেন এবং সাশ্রয় কম জি মূল্যে পাবেন। জি জি জি, আমি ভালো পাইছি। জি, থ্যাংক ইউ। ভালো, তাহলে আপনারা আমরা যে পণ্যগুলো এখান থেকে দিয়েছি তাহলে এই পণ্যগুলো আপনাদের দেখাবো। তো আপনারা যে যা কিনবেন তাহলে এখানে দেখেন এই পণ্যগুলো সম্পর্কে ভালো এক নম্বর পণ্য, যেহেতু আপনারা এগুলো দেখেন, আপনারা সব পণ্যগুলো দেখানো হবে। তাহলে আপনারা দেখেন পণ্যগুলো কি। হচ্ছে মূলত ওনাদের ইনভেস্ট, ওনার নাম তাইবুর রহমান। এটি ওনাদের মোবাইল নাম্বার। ওনারা বাদুঘর ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে। ওনাকে আমরা গিগাবাইটের একটি 81 মাদারবোর্ড, কোরাই 3 4 প্রসেসর, নর্মাল একটি কুলিং ফ্যান ইন্টেলের এবং DDR3 4GB র্যাম, গেমিং পাওয়ার সাপ্লাই, তোশিবা 500GB হার্ড ডিস্ক এবং ওয়াইফাই রিসিভার একটি দেওয়া হয়েছে। এখন আমরা এগুলো দেখাবো ওনাকে। এটি হচ্ছে মূলত ওনাদের যে কেচিংটি ছিল ওনারা নিয়ে আসছিল, এটি একটি গেমিং কেচিং। এর মধ্যে আমরা মূলত আমাদের যে মালগুলো ছিল এগুলো সেট আপ করে দিয়ে দিছি। এদিকে ওনাকে একটি 500GB তোশিবা হার্ড ডিস্ক লাগিয়ে দেওয়া হয়েছে। এটি ওনাকে 1300 টাকা ধরে দেওয়া হয়েছে। এখানে টোটাল ওনার প্রাইস এসেছে 10,110 টাকা। ওনাকে যে মাদারবোর্ডটি দেওয়া হয়েছে এটি হলো গিগাবাইট GAH81M-HD3। এটির মধ্যে 2টি র্যাম স্লট আছে এবং হার্ড ডিস্ক লাগানোর 4টি সুবিধা আছে। তারপরে এর পিছনের দিক থেকে আমি দেখাচ্ছি। এই মাদারবোর্ডের মধ্যে আপনারা USB পোর্ট পেয়ে যাবেন 3.0 4টি এবং 2.0 2টি, টোটালি 6টি USB পোর্ট পিছন দিক থেকে পেয়ে যাবেন। তারপরে এর মধ্যে অডিও পোর্ট আছে 6 প্যানেলের আর কি। যারা অডিও সাউন্ড এডিট করতে চাচ্ছেন আপনারা এই মাদারবোর্ডটি নিতে পারেন। তারপরে ডিসপ্লে আউট করার জন্য এর মধ্যে HDMI লেটেস্ট ভার্সনের যে পোর্টটি আছে এটিও দেওয়া আছে, ওল্ড ভার্সনটিও দেওয়া আছে।
তারপরে ডিবিআই পোর্ট দেওয়া আছে এবং বিজিএ পোর্ট দেওয়া আছে। অর্থাৎ এই মাদারবোর্ডটি দিয়ে আপনারা একসাথে চাইলে 4টি মনিটরও ইউজ করতে পারবেন। PS2 কিবোর্ড মাউসের পোর্টও দেওয়া আছে। এই মাদারবোর্ডটি ওনাকে আমরা 4200 টাকা ধরে দিচ্ছি। এটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এর মধ্যে গিগাবাইট, যেহেতু গিগাবাইট 81 মাদারবোর্ড দেওয়া হয়েছে, সেজন্য ওনাকে আমরা একটি কোর i3 3.70 একটি প্রসেসর দেওয়া হয়েছে। এটি 3500 টাকা ধরা হয়েছে। তারপর এর মধ্যে একটি খুবই ভালো মানের ইন্টেলের অরিজিনাল যে কুলিং ফ্যান আছে এগুলো দেওয়া হয়েছে। এর মধ্যে স্টোরেজ ডিভাইস হিসেবে আপনারা রামাস্টার 120 GB SSD দেওয়া হয়েছে। ওনাকে আমরা 1600 টাকা ধরে দিছি। তারপরে ওনাকে আমরা একটি হাই পাওয়ারের গেমিং পাওয়ার সাপ্লাই ধরে দিছি 550 ওয়াটের। এটি ওনাকে আমরা 1100 টাকা ধরে দিছি। এবং পরবর্তীতে ওনাকে আমরা তোশিবা 500 GB একটি হার্ড ডিস্ক এবং ওয়াইফাই রিসিভার দিয়ে দিছি।